হাকিমপুর সদর উপজেলা থেকে ৩ কিলোমিটার উত্তরে অবস্থিত সীমান্ত ঘেঁষা বিশাপাড়া গ্রাম। দীর্ঘদিন উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি এই উপজেলাতে। একসময় এই এলাকায় লোকজন এক প্রকার কর্মহীন ছিল, কিন্তু বর্তমানে সরকারের বিভিন্ন উদ্যোগে উপজেলা প্রাণী সম্পদ অফিসের সহযোগিতায় অবহেলিত এই গ্রামটি এখন সচ্ছল হয়ে উঠেছে। এলাকা পরিচিতি পেয়েছে দুগ্ধ গ্রাম হিসেবে। আফেলা বেগম একসময় 4 ছেলে ও স্বামী নিয়ে অভাব আর অনটনের মধ্যে খেয়ে না খেয়ে কাটিয়েছেন। এখন গাভী পালন করে বাজারে দুধ বিক্রির মাধ্যমে পেয়েছেন সচ্ছলতা। শুধু আফেলা বেগমই নন, এই গ্রামের বেকার অনেক মানুষ দুগ্ধ খামার গড়ে ভাগ্যের চাকাকে সচল করেছেন। আমি এই কত কষ্ট করে আমার এই দেহা হাড় ভাঙ্গা খাটনা খাটে এত দূর পরিশ্রম করে এতগুলা কিছু করতে পারিছি। এখান থেকে দুধ বাজারে বিক্রি করে লাভবান হচ্ছেন তারা। অন্যদিকে কম দামে ভেজাল মুক্ত দুধ কিনতে পেরে খুশি স্থানীয়রা। লোন নিয়ে আমরা গাভী পালন করে এই গাভীর দুধ বিক্রি করে আমরা এখন খুব উন্নত। ভালো দুধ বিক্রয় করি, 400-500 টাকা লাভ হয়। খামারিদের গাভী পালনে চিকিৎসার পাশাপাশি উঠান বৈঠকের মাধ্যমে পরামর্শ দেওয়া হয় বলে জানান উপজেলা প্রাণী সম্পদের এই কর্মকর্তা। দুধ বিক্রয় এবং বিপণন যেন সঠিকভাবে হয়, খামারিরা সঠিক মূল্য পায়, এই বিষয়ে আমরা আসলে সরকারের সুদৃষ্টি আশা করছি। শুধু বিশাপাড়া গ্রামই নয়, দিনাজপুর 6 আসনের প্রতিটি গ্রামকে দুগ্ধ ভিলেজে পরিণত করা হবে বলে জানান স্থানীয় সংসদ সদস্য। এভরিডে একটা সেল সেন্টার যদি আমরা করতে পারি, কোনো একটা কোম্পানি হোক, কোনো একটা সংস্থা হোক, তা আমার মনে হয় যে আরও ব্যাপক অঞ্চলে এই খামার আমরা স্থাপন করতে পারবো এবং ব্যাপক মানুষ কিন্তু এটাতে ইনভলভ হবে। ছোট এই গ্রামটিতে 400 পরিবারের বসবাস, যেখানে 1200 গাভীর সমন্বয়ে ছোট বড় খামারির সংখ্যা 125টি, যা থেকে প্রতিদিন 450 লিটার দুধ উৎপাদন হয়ে থাকে। সময় সংবাদ, হিলি।